সো গাইস আমি মশরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের বলবো পিএম কিষাণ 14তম কিস্তির টাকা কবে ঢুকছে বা কবে রিলিজ হচ্ছে, এ টু জেড প্রসেস দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মোবাইল স্ক্রিনে। রাজনীতির মতে 14তম কিস্তির অস্থায়ী তারিখ হল 2023 সালের মে মাসের তৃতীয় সপ্তাহ। দেশের সমস্ত ভূমিধারী কৃষক পরিবার তাদের অতিরিক্ত আর্থিক চাহিদা মেটাতে সাহায্য করার জন্য একটি জাতীয় ফেডারেল প্রোগ্রাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি এর মাধ্যমে আয় সহায়তা পায়। According to Rajneet, the tentative date of the 14th installment is the third week of May 2023. All landholding farmer families in the nation get income support through the Pradhan Mantri Kisan Samman Nidhi (pm-kisan), a national federal program, to help meet their additional financial needs. আপনারা শুনলেন ইংলিশ বা বাংলায় সমস্ত এ টু জেড বোঝালো। মে মাসের তৃতীয় সপ্তাহে টাকা দেওয়ার ডেট ছিল, সেটা কিন্তু পিছিয়ে গেছে। এখানে বলা হচ্ছে, সেই বারবার বলা হচ্ছে তৃতীয় সপ্তাহ, সেটা পিছিয়ে কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু দ্বিতীয় সপ্তাহে কিন্তু দেবে। তো দ্বিতীয় সপ্তাহে মানে আর 2 দিন থেকে 3 দিনের মাথায় আমাদের সবার কিস্তির টাকা ঢোকা আস্তে আস্তে স্টার্ট হয়ে যাবে। অনেকের টাকা স্টার্ট হয়ে গেছে ঢোকা, আপনাদেরও টাকা ঢুকে যাবে তাড়াতাড়ি। কিন্তু আপনারা কি করবে, ব্যাংকে গিয়ে চেক করুন বা আপনাদের অনলাইন দোকানে গিয়ে চেক করুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা স্টার্ট হয়ে গেছে। তো আপনারা এ টু জেড প্রসেস দেখলেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে সর্বপ্রথম আমার চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো সো গাইস, চলো ভিডিও এখানে শেষ করছি। টাটা, বাই বাই।